আমি ফারহানা আবারও হাজির হয়ে গেলাম বৈশাখের আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো ডাল চিংড়ির বড়া। এই ডাল চিংড়ির বড়া তৈরি করতে কি কি করতে হবে আর কি কি লাগছে, চলুন তাহলে সেটা দেখে নেই। আমি এখানে 1 কাপ খেসারি ডাল নিয়েছি। ডালটা আমি 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপর ধুয়ে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছের খোসকি ফেলে ধুয়ে নিয়েছি। এখন আমি ব্লান্ডারে ব্লান্ড করে নিব দুটোকেই। আপনারা ইচ্ছে করলে শিলপাটায় বেটে নিতে পারেন, আবার ব্লান্ডারে ব্লান্ড করেও নিতে পারেন। চিংড়ি মাছ আর ডাল আমি ব্লান্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ আদা, আমি আদা বাটা দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর দিব 1 চা চামচ চালের গুঁড়া। এখন এগুলোকে সব ভালোভাবে মেখে নিতে হবে। আমি তেল গরম করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব বড়াগুলো একটা একটা করে, এরকম গোল গোল করে দিয়ে দিতে হবে। ডুবো তেলে ভাজতে হবে না, এরকম কম তেলে ভাজলেই চলবে। সবগুলো বড়া আমার দেয়া হয়ে গেছে তেলের ভিতরে। এখন মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে লাল হয়ে যাবে। বড়াগুলো এখন আমি উল্টিয়ে দিব, একটা একটা করে উল্টিয়ে দিতে হবে। সবগুলো উল্টানোর পরে ওই পাশে আবার এরকম লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো আমার হয়ে গেছে, দুই পাশে আমার এরকম লাল হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। এই যে হয়ে গেল ডাল চিংড়ির বড়া। আমি এখানে পান্তা ভাতের সাথে দিয়েছি, যেহেতু আমি পয়লা বৈশাখের জন্য করছি তাই পান্তা ভাত দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম ভাত দিয়েও খেতে পারবেন। আশা করি আপনাদের এটা খুব ভালো লাগবে খেতে, একবার বাসায় বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।